এটা ফাইবার যদি দেখায় বেন্ড করে দেখায় ম্যাক্সিমাম বেন্ড করলে ফাটবে না। সেটা এসএমকে সবচেয়ে ডিমান্ডিং মডেল এসএমকে টাইফুনের স্পেশালিটি হলো টাইফুনের ক্ষেত্রে ভাইজরটা যে সানভাইজরটা অনেকের কমপ্লেন থাকে যে সানভাইজর চোখ বরাবর আসে না পুললি, অনেকে চোখ নিচে থাকে ভাইজর, সানভাইজর অনেকে কাজে লাগে না, অনেকে চশমা পরে তাদের ভাবে সানভাইজর নামাইতে পারে। বাট এটাতে এই জিনিসটা একটু ইমপ্রুভ করেছে, এটা সানভাইজরটা অনেক বড়, অনেক লং, যদি দেখে থেকে অনেক বড়, দেখছেন পুরো নোজ কভারেজ করতেছে। বেলো 10,000 মধ্যে সবচেয়ে স্ট্রংগেস্ট হেলমেট, ফুললি ওয়াশেবল, ফুললি রিমুভেবল। আর ইভির একটা সুবিধা বা একটা অ্যাডভান্টেজ বলতে পারে এটা লক, ভাইজর, প্যাডিং, ইচ অ্যান্ড এভরিথিং পোর্শন কিনতে পাওয়া যায়, মানে পারচেস করতে পারবে, নষ্ট হয়ে গেলে, ড্যামেজ হয়ে গেলে, জাস্ট বডিটা থাকলেই হয়, আলাদা কিনতে পাওয়া যায়। হ্যাঁ, সোম্যানের যে মডেলটা সবচেয়ে বেশি পপুলার সেটা হলো সোম্যান 955, 955 সিরিজের। এই মডেলটা অনেক বেশি পপুলার, মডিউলার, লুকসটা সুন্দর, লোয়ার প্রাইস সেগমেন্ট অনেক ভালো একটা প্রিমিয়াম কোয়ালিটি হেলমেট পাবেন। দেখে এটার স্পেশালিটি হলো গোল্ডেন কালার ভাইজারটা, গোল্ডেন বা ব্লু কালার ভাইজার এটা স্পেশালিটি। এই ভাইজারটা আমাকে রাতের বেলা রিফ্লেকশন প্রিভেন্ট করে, দিনের বেলা সানগ্লাসের কাজ করে, ইভেন অবশ্যই দেখা যায়। আর এটা স্পেশালিটি বাইরে থেকে আপনাকে দেখা যাবে না, ভিতর থেকে আপনি সবই ক্লিয়ার দেখবেন। আচ্ছা, এসএমকের প্রাইসটার ক্ষেত্রেও একটা ইস্যু আছে, কারণ এসএমকের এখন ইন্স্যুরেন্স কভারেজ পাবেন, আগে ইন্স্যুরেন্স কভারেজ ছিল না বা ওয়ারেন্টি পিরিয়ড ছিল না, এখন এসএমকের ক্ষেত্রে 1 ইয়ার সার্ভিস ওয়ারেন্টি পাবেন। যে কোনো প্রকার সমস্যা হলে আমরা ফ্রিতে সার্ভিস করে দেওয়ার চেষ্টা করবো। আর যদি কোনো কিছু পারচেস করতে হয় বা কিছু ড্যামেজ হয় সেক্ষেত্রে আপনার পারচেস করতে হবে জিনিসটা। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। আমাদের চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে ওয়েলকাম জানাচ্ছি। আমি ভেলাল হোসেন। বন্ধুরা, আজকে কিন্তু আমি চলে আসছি হেলমেটের একটি দারুণ ভিডিও নিয়ে। আর আজকে যেই শোরুমটিতে অবস্থান করতেছে সেটা হচ্ছে মিরপুর 10 নম্বরের সবচেয়ে বড় যে হেলমেটের শোরুম রয়েছে, কাজী অটো। এই শোরুমটির অ্যাড্রেস, মোবাইল নাম্বার আমরা ভিডিওর স্ক্রিনে এবং ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। আপনারা যারা বাইক ক্রয় করেছেন কিন্তু হেলমেট কোথা থেকে ক্রয় করবেন সিদ্ধান্তহীনতায় ভুগতেছেন, আজকে তাদের জন্য ভিডিওটি নিয়ে আসি। আজকে কিন্তু একেবারে লো প্রাইস থেকে প্রিমিয়াম কোয়ালিটির যে হেলমেটগুলো রয়েছে, একেবারে যাদের লো প্রাইস বাজেট রয়েছে, এছাড়াও যাদের হাই বাজেট রয়েছে, তারা কিন্তু আজকের ভিডিওটি দেখতে পারেন। কারণ আজকের ভিডিও থেকে হয়তো আপনার পছন্দের যে কোনো একটি হেলমেট এখান থেকে ক্রয় করতে পারবেন বা সিলেকশন করতে পারবেন। তো বন্ধুরা, স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আর আজকের পুরো ভিডিওতে আমাদেরকে সহযোগিতা করবেন স্মার্ট ভাই মেহেদি ভাই। তো উনি আপনাদেরকে সহযোগিতা করবেন, সম্পূর্ণভাবে ব্রিফ করবেন। আর ওনারা আপনার স্ক্রিনে যে নাম্বারটা থাকবে তার নাম্বারও দেওয়া থাকবে, আপনারা চাইলে কিন্তু তার সাথে যোগাযোগ করে অনলাইনের মাধ্যমে অথবা সরাসরি এই শোরুমটি এসে দেখে শুনে আপনার পছন্দের যে কোনোটি হেলমেট ক্রয় করতে পারবেন। তো বন্ধুরা, কথা বলবো না, আমাদের চ্যানেলে যারা নতুন ভিউয়ার্স রয়েছেন, যদি আমার চ্যানেলের ভিডিও আপনার ভালো লাগে, সামান্যতম উপকৃত হয়ে থাকেন, তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই ক্লিক করে রাখবেন, সবার আগে আমাদের আপডেট ভিডিও নোটিফিকেশন পেয়ে যাবেন। তো চলুন দেরি না করে আজকের ভিডিও শুরু করি। তো বন্ধুরা, এখন আমাদের সাথে আছেন মেহেদি ভাই। আসসালামু আলাইকুম ভাই। ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন? জি ভাই, আলহামদুলিল্লাহ। তো আজকে আমরা মূলত সার্টিফাইড এবং নন সার্টিফাইড কিছু হেলমেট দেখবো। তো যদি শুরু করতেন, প্রথম কোন হেলমেটগুলো দেখাবো? আচ্ছা, প্রথমে যেটা দিয়ে শুরু করতেছে বা এখন আমাদের একদম লেটেস্ট আসছে সেটা ইউভি ব্র্যান্ড। ইউভি ব্র্যান্ড সম্বন্ধে আপনারা অনেকেই জানেন। হেলমেট হলো ইউরোপিয়ান ইসি সার্টিফাইড, ইসি সার্টিফাইড প্লাস বাংলাদেশে বর্তমানে বিএসটি সার্টিফাইড, যদি দেখে যে ইসি স্ট্যান্ডার্ড। আর ইসির ফুল ফর্মটা দাঁড়ায় ইকোনমিক কমিশন ফর ইউরোপ, যেটা মনে করেন ইউরোপিয়ান একটা স্ট্যান্ডার্ড। আর এই স্ট্যান্ডার্ডটার ফলে মনে করেন হেলমেটটা লং রোডের জন্য কোয়ালিফাই বলতে পারেন এক প্রকার। আচ্ছা, তো হেলমেটটা ফার্স্ট যদি দেখায় সিঙ্গেল ভাইজার হেলমেট, এটা সিঙ্গেল ভাইজার থাকবে, একটা ভাইজার থাকবে, এই সাইডে কোনো সান ভাইজার নয়। ভেন্টিলেশন আছে, সামনে ভেন্টিলেশন দেখতে পাচ্ছেন, উপরে একটা ভেন্টিলেশন আছে, দুইটা ভেন্টিলেশন মেইনলি ভাইজার হেলমেটটাতে। উপরে নোজ গার্ড আর নিচে চিন গার্ড দুইটাই আছে। আর প্যাডিং যদি দেখায় ফুললি ওয়াশেবল, পুরোটা খুলে ওয়াশ করতে পারবেন। অ্যান্ড ভিতরে ব্লুটুথ লাগানোর স্পেস আছে। আচ্ছা, এই মডেলটার নাম হলো ইউভি 977। ইউভি 977, এটা আরও যে কালারগুলো আছে আমাদের কাছে বা গ্রাফিক্স আছে 977 এর আরটিটি, আর একটা গ্রাফিক্স আছে, এটার কালার আছে ব্ল্যাক গ্রে, ব্ল্যাক রেড, কয়েকটা কালার আছে। যদি কালার দেখে আপাতত আমার সামনে এটার ব্ল্যাক রেড কালারটা আছে। এই সবগুলো মডেলই সেম 977 ইউএর। আচ্ছা, এই মডেলগুলো প্রাইস পড়বে 5000 টাকা, 5000 টাকা। এটা হলো ইউরোপিয়ান ইসি সার্টিফাইড। আর এটা ওয়েটটা যদি বলি 1450 গ্রাম। হেলমেটটা খুবই লাইট ওয়েট, বাট 1450 গ্রাম হওয়ার পরও এই হেলমেটটা যখন মাথায় পড়বেন তখন মনে হবে না যে এত ভারী কিছু পড়ছেন বা 1.5 কেজি সামথিং কিছু পড়ছেন, বিকজ এটা ওয়েট ডিস্ট্রিবিউশনটা খুবই ভালো। ইউভি ব্র্যান্ডের একটা সাকসেস এখানেই। আচ্ছা, ইউভির নেক্সট যে মডেলটা দেখাবো সেটা হলো ইউভির 978। যদি মডেলটা একটু ওল্ড গ্রাফিক্স, প্রো গেমস, বাট এই হেলমেটটা এখন অব্দি অ্যালাইভ বলতে পারেন। আগে থেকে এই হেলমেট অনেক ডিমান্ড এখনও আছে। এটার আমাদের কাছে রেড কালার আছে, ব্লু কালার আছে, গ্রিন কালার আছে, 3-4টা কালার হয় আপাতত আছে। আচ্ছা, এই মডেলটা প্রাইস পড়বে 978-এর 4500 টাকা, 4500 টাকা, 4500 টাকা 978-এর। আচ্ছা, এই হেলমেটটা খুবই ভালো, এটাও ইসি সার্টিফাইড সিমিলার স্ট্যান্ডার্ড, বাট এটা আর ওটার ডিফারেন্সটা হলো 977 আর 978-এর ভেন্টিলেশনই। জাস্ট এটা দুইটা ভেন্টিলেশন পাবেন, ওখানে একটা ছিল, মানে এটা একটু ওল্ড গ্রাফিক্সে, জাস্ট স্পয়লারটা নাই। এটা প্রাইস পড়বে 4500 টাকা। আচ্ছা, 977 অনেকগুলো কালার হয়, এটা কিন্তু 978-1 স্পয়লার ছাড়াটা। আর 978-2 একটা ভ্যারিয়েন্ট আছে আমাদের কাছে। 978-2 যদি দেখা, এই যে এটা হলো 978-2,
02 97802 আর একটা মডেল নাম্বার আছে খেয়াল নাম্বার অ্যাকচুয়ালি এটারও সিমিলার ওয়েট 1450 গ্রাম 1400 গ্রাম প্লাস মাইনাস 50 যতবার 1400 গ্রাম মতো ওজন কাছাকাছি 1.5 কেজির মধ্যে বাট হেলমেটটা খুবই লাইট ওয়েটের মধ্যে পড়লে এটা ডিস্ট্রিবিউশন সব জায়গায় সমান তো এর ফলে ফিল হবে না এটা ভেন্টিলেশন সিমিলার আছে ফুললি ওয়াশেবল ইসি সার্টিফাইড আচ্ছা এটার কয়েকটা কালার আছে আমাদের কাছে লিমিটেড এডিশন একটা গ্রাফিক্স আছে এটার অরেঞ্জ কালার হয় আমাদের কাছে অরেঞ্জ আর এটা একটা আছে অরেঞ্জ একটা আছে রেড কালার মানে 3-4টা গ্রাফিক্স হয় 9782 এর এটার প্রাইস হবে 5500 টাকা 5500 টাকা হ্যাঁ ইভি হলো তিনটা প্রাইস 977 978 আর 9782 তুলনামূলকভাবে এখন একটু হেলমেটগুলোর প্রাইস একটু বেশি না এখন একটু প্রাইসটা একটু বেশি বলতে গেলে ইভির কথা যদি বলি সামান্য খুব একটা বাড়ে নাই সামান্য কিছু বাড়ানো হয়েছে ইভির প্রাইসটা মোটামুটি আগের মতনই আছে যদি দেখেন তারপর আসলে একটু কমে আসলে মাস্ট বি কম থাকবে কিছু অনার থাকবে আমাদের সবটা ঠিক আছে ইভির লাস্ট যে মডেলটা দেখাবো সেটা হলো ইভির 967 একটু ওল্ড মডেল বাট হেলমেট এখন একটু ভালো চলতেছে আমাদের ডুয়াল ভাইজারে এটার ওয়েট ওটা তুলনায় 100 গ্রাম বেশি 1550 প্লাস মাইনাস 50 যদি দেখেন 1.5 কেজি প্লাস বা 1.5 কেজি প্লাস তারপর হেলমেটটা লাইট ওয়েট আর এটা স্পেশালিটি হলো বা এটা ভিতরে সাইডে সানভাইজার দেওয়া আছে আর ইউভির ব্ল্যাক যে ভাইজারটা এটা একটু ডিফারেন্ট টাইপের হয় এই ভাইজারটা খুবই ক্লিয়ার রাতের বেলাও এই গ্লাসটা অনেক ইউজ করে মানে নর্মালি বাইরে ভাইজারে বাট এটা ভিতরে দেওয়া আছে আপনি চাইলে ব্ল্যাক ইউজ করতে পারেন চাইলে হোয়াইট ইউজ করতে পারবেন তবে সানভাইজার দিনে ইউজ করার সাজেশন থাকবে আর এই ব্ল্যাক গ্লাসটা রিফ্লেকশন প্রিভেন্টও করবে যদি বলি আমি এর প্যাডিংটা এটার স্পেশালিটি বা এটা একটু ইমপ্রুভ হয়েছে প্যাডিংটা এটা প্যাডিংটা একটু সফটের তুলনায় একটু বেশি সফট পড়লে বুঝতে পারবেন এটাতে নোজ গার্ডটাও দেওয়া আছে প্রপারলি নোজ গার্ড দেওয়া আছে চাইলে খুলে ফেলতে পারবেন এটাকে আর নিচে চিন গার্ডও আছে ধরেন যারা ক্যামেরা মাউন্ট ইউজ করেন এটা চাইলে খুলে ফেলতে পারেন রিমুভেবল ফুললি ওয়াশেবল ফুললি রিমুভেবল আর ইভির একটা সুবিধা বা একটা অ্যাডভান্টেজ বলতে পারেন এটা লক ভাইজার প্যাডিং ইচ অ্যান্ড এভরিথিং পোর্শন কিনতে পাওয়া যায় মানে পারচেজ করতে পারবেন নষ্ট হয়ে গেলে ড্যামেজ হয়ে গেলে জাস্ট বডিটা থাকলেই হয় আলাদা কিনতে পাওয়া যায় হ্যাঁ এটার প্রাইস হলো 6500 টাকা এটা তিনটা কালার আছে আমাদের কাছে আপাতত কালার আসবে ব্ল্যাক গ্রে রেড ব্লু একটা নাইস কম্বিনেশন যে কোনো বাইকের সাথে পরতে পারবেন আর গ্রিন কালার বা ফ্লুরসেন্ট গ্রিন যেটা আছে এটা ব্ল্যাক গ্রিন কালার এই কালারটা মনে করেন হাইলাইট করবে রিফ্লেকশন করবে এটা অ্যাডভান্টেজ এটা প্রাইস অনলি 6500 টাকা 6500 আচ্ছা নিলে কিছু অনার করা থাকবে আর আমাদের শপে যেমন অনেকে চায় ব্লুটুথ লাগাইতে হেলমেটের সাথে বা অনেকে ভাবে যে হেলমেটের সাথে যদি থাকে যদি চান ওভাবে দেওয়া যাবে হেলমেটের সাথে ব্লুটুথ সেট করে সবভাবে দেওয়া যাবে আচ্ছা আমাদের শপের অ্যাড্রেসটা দেই আগে আমাদের শপের অ্যাড্রেস হলো মিরপুর 10 ফলপট্টি অপোজিটে বাইকের যে এরিয়াটা আছে মেইনলি আপনারা জানেন বাইকের জন্য দুইটা এরিয়া ফেমাস একটা হলো বংশালা একটা হলো মিরপুর 10 এটা আমাদের এরিয়া আর আমাদের যে কমপ্লেক্সটা শপিং কমপ্লেক্সটা হলো দেওয়ান প্লাজা নিচতলা কাজী অটো আমাদের শপের নাম মোটামুটি আসলে দেখতে পারেন একদম ফ্রন্ট সাইডে দোকান তো কর্নার সাইডে সবচেয়ে বড় শপটা আমাদের আসলে দেখতে পারবেন আর এছাড়া কমিউনিকেশনের মাধ্যমে আপনাকে রিসিভ করা হবে যদি আসে তারপরে যেটা যাবো নেক্সট যে হেলমেটটা সেটা হলো সোম্যান ব্র্যান্ডটা হলো চাইনিজ ব্র্যান্ড আচ্ছা ইউজি ব্র্যান্ডটা দেখেন এটা কিন্তু চাইনিজ ব্র্যান্ড বাট সার্টিফিকেশন ইউরোপিয়ান নর্মাল কোনো সার্টিফাইড না হেলমেট খুবই ভালো লোয়ার প্রাইস সেগমেন্টে যে সার্টিফিকেশনটা পাওয়া যায় আচ্ছা সোম্যানের যে মডেলটা দেখাবো 961 সোম্যান 961 ফ্লুরসেন্ট ইয়েলো ফ্ল্যাশিং ইয়েলো যেটাকে বলা হয় 961 খুবই লাইটিং করে রিফ্লেকশন করে চোখে পড়ে হেলমেটের কালারটা আর এই কালারটা একটা অ্যাডভান্টেজ আছে চোখে পড়বে দূরের থেকে থাকলে রিফ্লেকশন করবে আচ্ছা এটাতে একটা স্মোকি ব্ল্যাক ভাইজার দেওয়া আছে বাইরে যতক্ষণ আগে স্মোকি ব্ল্যাক ভাইজার কথা বলছেন এটাকে স্মোকি ব্ল্যাক ভাইজার দেওয়া হালকা যদি উঠে দেখেন স্মোকি ব্ল্যাক রাইট ফুল ব্ল্যাক কালারটা খুবই সুন্দর ব্ল্যাক ভাইজার একটু লুকস সুন্দর প্রিমিয়াম করে বলতে পারেন আচ্ছা এই ব্ল্যাক ভাইজার সোমাইতে মোটামুটি অনেক হেলমেটে দেওয়া আছে বা সোমাইনের ক্ষেত্রে দেওয়া থাকে কিছু হেলমেটে আচ্ছা যে মডেলটা থাকে সোম্যান 961 এটা কয়েকটা কালার আছে মার্স একটা কালার বা সরি নাইট ওয়াকার তারপর এটা হলো সোম্যানের গোল্ডেন স্নেকার এই মডেলের সবচেয়ে পপুলার মডেল গোল্ডেন স্নেকার ফ্ল্যাশিং গেলো আর এই যে নাইট ওয়াকার এই তিনটা কালার আছে আপাতত আমাদের কাছে আচ্ছা এটার প্রাইস পড়বে 4500 টাকা 4500 আর এটা নতুন একটা ভ্যারিয়েন্ট হয়েছে স্পয়লার সহ আপাতত নাই আমাদের কাছে স্টক আউট হয়ে গেছে স্পয়লার সহ পিছনে অ্যারোডাইনামিক স্পয়লার আমাদের পেজে দেখতে পারবেন ওইটার প্রাইসটা একটু বেশি ওটা প্রাইস হবে 5000 টাকা 500 টাকা বেশি স্পয়লার জন্য বাট একটু ইমপ্রুভমেন্টও করা হয়েছে ওটা প্রাইস হবে 5000 টাকা এটা প্রাইস হবে 4500 টাকা মডেল কিন্তু সেম 961 অনলাইনে সার্চ করলে দেখতে পারবেন 961 এর এই তিনটা কালার আপাতত আমাদের কাছে কালার আসবে সামনে আচ্ছা ইউভির যে মডেলটা সবচেয়ে বেশি সরি সোম্যানের যে মডেলটা সবচেয়ে বেশি পপুলার সেটা হলো সোম্যান 955 955 সিরিজের এই মডেলটা অনেক বেশি পপুলার মডিউলার লুকসটা সুন্দর লোয়ার প্রাইস সেগমেন্ট অনেক ভালো একটা প্রিমিয়াম কোয়ালিটি হেলমেট পাবেন এটার যদি বলি মডিউলার এটা হলো সার্টিফিকেশন দেখে ডট সার্টিফাইড ডটটা হলো আমেরিকান ডিপার্টমেন্ট অফ ট্রান্সপোর্টেশন আর এটা অ্যাপ্রুভাল প্লাস ইউরোপিয়ান ইসি সার্টিফাইড ইউরোপিয়ান ইউনিয়নের ইসি সার্টিফাইড আচ্ছা এই দুটাই সার্টিফাইড হওয়ার কারণে বলতে লং রোডে এটা সাপোর্টিভ করবে আপনাকে সাপোর্ট দিবে আশা একটু স্পিডেও যদি পড়ে যে ইম্প্যাক্ট নিতে পারবে শকটা অ্যাবজর্ব করতে পারবে ওই ধরনের এর প্যাডিং ফুললি ওয়াশেবল ভিতরে ভেন্টিলেশন ব্লুটুথ ডিভাইস সব সেট করতে পারবেন ইনসাইডে সানভাইজার দেওয়া আছে সোম্যান একটা অ্যাডভান্টেজ সব মডেলে সানভাইজার দেওয়া থাকে
সানভাইজার থাকা না থাকা এরকম কোনো অপশনটা নাই, সবই পাবেন এর মধ্যে। এটা ভেন্টিলেশনটা খুবই ভালো, এখানে যদি দেখে ভেন্টিলেশনটা এখানে দুটো আছে আর উপরে এখানে দুটো ভেন্টিলেশন আছে, ফুলি ওয়াশেবল। এটার প্রাইস পড়ে 4500 টাকা। এটা কয়েকটা কালার আপাতত আছে আমাদের কাছে, আর এই হেলমেটটা খুবই ইজিলি স্টক আউট হয়ে যায়, যে কটা আছে খুবই মনে করেন অফলাইনে আমাদের সেল সোল্ড আউট হয়ে যায়। আচ্ছা, এটার কালারটা এই যে ফ্লাশিং ইয়েলো একটা কালার আছে, ট্র্যাক ব্ল্যাক ইয়েলো। ট্র্যাক ব্ল্যাক ইয়েলোতে আবার পিনলকের সাপোর্ট আছে, পিনলক গাড়ি সাপোর্ট ইউজ করতে পারবেন সোম্যানের। এটা তো সিমিলার সানভাইজার আছে কালারটা অ্যাজ ইউজুয়ালি। এটা তিনটা কালার, যে ব্লু ইয়েলো আর পিঙ্ক, তিনটা কালার। এটা পাইছে 4500 টাকা অনলি। আচ্ছা, সোম্যানের তারপরে যে মডেল দেখাবো সোম্যান 965, ওই 955 এর সাকসেস আউট। এটার প্রাইস পড়বে 5500 টাকা অনলি। 5500 টাকা পড়বে। এটা ইসি সার্টিফাইড, ডট সার্টিফাইড ইউরোপিয়ান ইসি সার্টিফাইড, ডাবল সার্টিফাইড। এটা আমি দেখাই। আর এটার মডুলারটা একটু ইমপ্রুভ করেছে, মডুলার একটা লক সিস্টেম করেছে, মেটালিক লক। আগের যেটা ছিল ওটাতে মোটামুটি প্লাস্টিকের লক ছিল, বাট এটাতে মেটালিক লক, যার ফলে হাইলি ইম্প্যাক্ট আসলেও মডুলার তো একটা খোলা থাকে ফার্স্ট অফ অল, এটাতে ছাড়ার কোনো চান্স নেই, যতটা প্রেশার আসো ছুটার কোনো চান্স নেই, কারণ মেটালটাকে ধরে রাখছে যদি দেখাই। আর মডুলার করা খুবই ইজি, জাস্ট স্লাইড করলেই ওপেন হয়ে যায় খুবই ইজিলি। ওয়েটটাও এটা আচ্ছা, মডুলার হওয়ার কারণে এটার ওয়েটটা একটু বেশি, যারা মডুলার ইউজ করতে ফুল ফেস বা সার্টিফাইডের মধ্যে এটার ওজনটা একটু বেশি। এটার ওজন হবে 1650 প্লাস মাইনাস 50, ধরেন 1700 আমাদের অ্যারাউন্ড 1700 কম ওয়েটটা বিয়ার করতে হবে যদি ভালো সেফটি সহ হেলমেট ইউজ করতে চান লং রোডের ক্ষেত্রে সার্টিফাইডের মধ্যে। আচ্ছা, এটা দুইটা কালার আপাতত আছে আমাদের কাছে, ভেনম একটা গ্রাফিক্স আছে, আর এই যে প্রিন্স ইয়েলো আর ভেনম, দুইটা গ্রাফিক্স আছে আপাতত। এটা রেড কালার হয় আর কিছু কালার হয়, আপাতত দুইটা কালার আছে আমাদের কাছে। শপে আসলেও যদি নতুন প্রোডাক্ট আসলে দেখতে পারবেন বা অনলাইনে দেখতে পারবেন আমাদের ভিডিওতে। আচ্ছা, সোম্যানের লাস্ট বাট নট লিস্ট যে মডেলটা দেখাবো, সোম্যানের সবচেয়ে পপুলার মডেল বা ওল্ড মডেল বলতে পারেন, সোম্যানের 968 968। এখন অব্দি যে যখন নতুন আসছে তখন থেকে শুরু করে এখন অব্দি হেলমেট অনেক ভালো চলতেছে মার্কেটের মধ্যে। দেখে এটার স্পেশালিটি হলো গোল্ডেন কালার ভাইজারটা, গোল্ডেন বা ব্লু কালার ভাইজার, এটা স্পেশালিটি। এই ভাইজারটা আমাকে রাতের বেলা রিফ্লেকশন প্রিভেন্ট করে, দিনের বেলা সানগ্লাসের কাজ করে, ইভেন অবশ্যই দেখা যায়। আর এটা স্পেশালিটি বাইরে থেকে আপনাকে দেখা যাবে না, ভিতর থেকে আপনি সবই ক্লিয়ার দেখবেন। আচ্ছা, এটা গোল্ডেন কালার ভাইজারটা, এটা প্রাইস হলে 4500 টাকা, 4500 টাকা প্রাইস পড়বে এটা অনলি। এটা যদি সার্টিফিকেশন বলে ডট সার্টিফাইড আছে এর মধ্যে। আচ্ছা, এটা কয়েকটা কালার আছে, এটার ব্ল্যাক কালার, সলিড ব্ল্যাক কালার, হোয়াইট কালার, একদম সলিড হোয়াইট কালার, যারা হোয়াইট বা প্লেন কালার আছেন, গ্রাফিক্স পছন্দ করেন একবারে। এবং এটা যদি দেখে একটু গ্রাফিক্স করা, গোল্ড ব্রোঞ্জ টিতের একটা গ্রাফিক্স করা, গ্রিপ এন্ড গ্রাফিক্স করা, যারা গ্রাফিক্স পছন্দ করেন না তাদের ক্ষেত্রে প্লেন কালার ইউজ করতে পারেন, বা একবারে সিম্পলের মধ্যে ব্লু কালারের মধ্যে যারা ব্লু কালার বাইক বা ব্লু ইউজ করতে চান, ফুল ব্লু ভাইজার থেকে শুরু করে দেখছেন ইচ অ্যান্ড এভরি পোর্শন ব্লু। এটা প্যাডিং ট্যাডিং সব কিছু ওয়াশেবল, ফ্যাসিলিটি সব পাবেন। নিচে চিন গার্ড আছে, নোজ গার্ড আছে, উপরে ভিতরে ব্লুটুথ লাগানোর সিস্টেম আছে। দেখে যদি দেখাই স্পেস হোল্ড করা আছে, যাতে সাউন্ড কোয়ালিটিটা পারফেক্ট আসে। ভিতরে স্পেস আছে ব্লুটুথ লাগানোর জন্য, প্রপার স্পেস পাবেন, প্রপার সার্ভিস পাবেন হেলমেট পাবেন। সোম্যানের 968, এটা পাইছে অনলি 4500 টাকা। সবে আসলে কিছু আমার কথা করা যাবে। এটা রেড কালার আছে, ব্লু কালার আছে, এই কটা কালার হবে আপাতত, আরও কালার আসবে সামনে আমাদের কাছে। গ্রে কালারটা গ্রাফিক্স ছিল। সোম্যানের কালেকশন আপাতত পর্যন্ত আছে। তারপর নেক্সট যেটা দেখাবো সেটা হলো এক্সিস। আচ্ছা, এক্সিসে একটা কালেকশন দেখে, এক্সিসে একটা কালেকশন দেখালে বুঝতে পারেন আমেরিকার গ্রাফিক্স করা আছে। এক্সিসটা হলো ডট এনইসি ডাবল সার্টিফাইড, ডিপার্টমেন্ট অফ ট্রান্সপোর্টেশনের আর ইকোনমিক কমিশন ফর ইউরোপের ডাবল সার্টিফাইড। প্লাস এখনকার যে হেলমেটগুলো দেখাবো সবগুলো কিন্তু বাংলাদেশি বিএসটি সার্টিফাইড, আমাদের বাংলাদেশি বিএসটি অনুমোদিত ম্যাক্সিমাম হেলমেটই। এগুলো এক্সিস। এক্সিস হেলমেটের কথা যদি বলি, হেলমেটটা খুবই স্ট্রং, কাস্টমার রিভিউ খুবই ভালো হেলমেট, সেফটি সহ। আর হেলমেটটা লাইট ওয়েট আছে, আর লোয়ার প্রাইস সেগমেন্টে বা অনেক আগে থেকে পপুলার। এটার প্রাইস আগের মতো নিয়ে থাকবে কি বাড়ানে 4500 টাকা, আগের মতো নিয়েছি হেলমেটের প্রাইস। এক্সিসের ড্র্যাকেন মডেল, এটার প্রাইস 4500 টাকা। আবার যদি পারচেজ করেন সেক্ষেত্রে আমাদের তরফে কিছু অনার করা হবে মাস্টবি। এটা অনেকগুলো কালার আছে, ব্ল্যাক গ্রে, ব্ল্যাক রেড, ব্লু, তারপরে যেটা গ্লসি ব্ল্যাক রেড, তারপরে আমেরিকার গ্রাফিক্স করা, আর ম্যাট এই যে অরেঞ্জ বা ম্যাটের মধ্যে একটা আছে, নিয়ন কালার আছে, ফুল নিয়ন কালারের মধ্যে একটা আছে। অনেকগুলো গ্রাফিক্স দেখতে পারবেন, অনেকগুলো কালার আছে, নাম বলে শেষ করা যাবে না। শর্ট ফোন দেখানো প্রাইস অনলি 4500 টাকা এক্সিস। আর তারপরে যেটা দেখাবো যে আমাদের একটু কম প্রাইসের মধ্যে সার্টিফাইড হেলমেট, যারা একটু লোয়ার প্রাইসের বাজেট 3 বা 3.5 মধ্যে কাছাকাছি, তাদের জন্য হেলমেটটা দেখতে পারেন। স্টেলথ ব্র্যান্ডটা যদি বলি আমি, হেলমেটটা মোটামুটি আমাদের ব্র্যান্ডগুলো ডিজাইন থেকে ইন্সপায়ার্ড হয়। যেমন এই হেলমেটটা এমটি স্ট্রিঙ্গারের শার্ক গ্রাফিক্সের ইন্সপায়ার্ড হওয়া। এটার প্রাইস অনলি 3500 টাকা, বাট এমটি স্ট্রিঙ্গারের প্রাইস হয় 5.5, তো 3500 টাকায় 5.5 ফিল পাবেন। লুকসটা কিন্তু অনেক সুন্দর। আর এটার আরেকটা স্পেশাল এই রেইনবো কালার ভাইজার, যারা একটা সুন্দর কালার ভাইজার চান, না একটু প্রিমিয়াম লাগবে হেলমেটটা পড়লে, তাদের এই হেলমেটটা দেখতে পারেন। কম প্রাইস সেগমেন্টে প্রিমিয়াম একটা ফিল, এটা প্রাইস অনলি 3500 টাকা, অনলি 3500 টাকা। বাট 3500 টাকা কিন্তু ফিক্সড স্টিল থেকে,
3,500 এটা 3500 টাকা ফিক্স। এটার কয়েকটা গ্রাফিক্স আছে, গ্রাফিক্স যদি দেখাই, শার্কের ব্লু কালারটা গ্রাফিক্স আছে, তারপরে এটা আরেকটা গ্রাফিক্স আছে, এটাও শার্কের, অ্যানাদার ডেঞ্জার। এগুলো হলো শার্ক ডেঞ্জার, অ্যানাদার ডেঞ্জার, শার্ক ডেঞ্জার, তিনটা কালার আছে। আর প্লেন ব্ল্যাক কালার, যারা কোনো গ্রাফিক্স লাইক করেন না তারা এটা দেখতে পারেন, একদম প্লেন ব্ল্যাক গ্রাফিক্স ছাড়া সলিড ব্ল্যাক কালার। আচ্ছা, মডেল যেটা নেন প্রাইস পড়বে অনলি 3500 টাকা, 3500 টাকা ফিক্সড। আচ্ছা, তারপরে যে মডেলটা দেখাবো সেটা হলো এসএমকে। এসএমকে ব্র্যান্ডটা হলো ব্র্যান্ড অরিজিনের কথা যদি বলে, ব্র্যান্ড অরিজিন ইন্ডিয়া। স্টার্স কোম্পানির নাম শুনছেন আপনারা হয়তো অনেকে কম বেশি। স্টার্স হলো ওয়ার্ল্ডের নাম্বার 1 ব্র্যান্ড, সেই ব্র্যান্ডের সার্টিফাইড হেলমেট এসএমকে। এসএমকে ম্যানুফ্যাকচার বা সব ডিজাইনিং সব কিছু করে ইন্ডিয়া, বাট এটার যেই অথরাইজেশন বা পারমিশন সব কিছু বা ডিজাইনিং সব কিছু করে ইউরোপিয়ান থেকে অ্যাপ্রুভ পাওয়া, যেমন এসএমকে ইউরোপিয়ান ইসি সার্টিফাইড প্লাস ইন্ডিয়ান আইএস সার্টিফাইড প্লাস বাংলাদেশি বিএসটি সার্টিফাইড, তিনটা অ্যাপ্রুভাল আছে এসএমকে। আর এছাড়া এসএমকে অনেক আগে থেকে পপুলার। এসএমকের একটা স্পেশালিটি হলো ভিতরে পিনলক বাইজার দেওয়া থাকে, পিনলক 30 বিল্ডিং দেওয়া থাকে, যে এক্সট্রা পারচেস করতে হয় না। এসএমকের এই মডেলটা যেটা দেখে যাচ্ছি সেটা হলো এসএমকে স্টিলার। এসএমকে স্টিলার গ্রাফিটি গ্রাফিক্সের নাম, এসএমকে স্টিলার গ্রাফিটি। এটার দুইটা কালার আছে আমাদের কাছে, গ্রাফিটি ফুল ব্ল্যাক কালার আছে, ব্ল্যাক গ্রাফিক্স একটা আছে, নিয়ন গ্রাফিক্সের একটা আছে। এই দুইটা কালার হবে গ্রাফিটি মডেলের মধ্যে। আচ্ছা, এই মডেলটার নাম হলো স্টিলার, গ্রাফিক্স নাম হলো গ্রাফিটি। আচ্ছা, গ্রাফিক্সগুলো দেখাই। এটার আরেকটা গ্রাফিক্স হলো মেটোরাইট। এটা ব্ল্যাক গ্রে কালারটা আছে, ব্ল্যাক রেড কালারটাও হবে আমাদের কাছে, অনলাইনে দেখতে পারেন বা আমাদের পেজে গেলে দেখতে পারবেন, ব্ল্যাক রেড কালারটা আছে। আর সেম মডেলের একটা মডেল হলো এসএমকে স্টিলার স্টেজ, একই মডেল বাট এটা একটু ইমপ্রুভ বেশি, স্পয়লার অ্যাড হয়েছে, এই হলো ব্যাপার, একটু ইমপ্রুভ। আর এই যে মেটোরাইটের ব্ল্যাক রেডের কথা বলছিলেন, মেটোরাইট ব্ল্যাক রেড কালার, এসএমকে স্টিলার মডেলগুলো যতগুলো আছেন সবগুলো এসএমকে স্টিলার। আচ্ছা, এসএমকে স্টিলার উইদাউট স্পয়লার প্রাইস পেয়ে 4800 টাকা, 4800। আর স্পয়লার সহ যেটা আছে সেটা পাইছে 5000 টাকা। এটার সুবিধাটা কি? আচ্ছা, স্পয়লারের সুবিধা বা এটা দেওয়ার পারপোজটা হলো, স্পয়লার ফার্স্ট পারপোজ হলো এটা হলো অ্যারোডাইনামিক শেপ ক্রিয়েট করে। অ্যারোডাইনামিক হওয়ার ফলে ধরেন বাতাস কাটে, যেমন এই শেপে যদি দেখায় দেখবেন এরকম চোখা কিন্তু না। আগের দিন হেলমেট সামনের দিকে শেড পড়তো, আপনি যেহেতু জানেন অফরোডের ডিজাইনটা পপুলার ছিল, বাট অফরোডের প্রবলেম হলো যখন হাই স্পিড উঠে, টপ স্পিড উঠে, বাতাস এটা পুশ দেয়, ধাক্কা দেয়, যার ফলে মনে করেন হেলমেট শেক করে, রাইডিংয়ে আনকমফোর্ট ফিল করেন বা একটা অ্যাক্সিডেন্টাল ইস্যু থাকতে পারে, যার ফলে আনকমফোর্ট ফিল করলে, যার ফলে এই স্পয়লারটা আস্তে আস্তে পিছনে দিয়ে গেছে, অ্যারোডাইনামিক শেপ হয়েছে, যার ফলে অ্যারোডাইনামিক শেপ হওয়ার ফলে হেলমেটগুলো এখন স্টেবল থাকে, নড়বড়ে হয় না, শেক করে না, প্লাস স্মুথ থাকে, কমফোর্ট ফিল হয়। আর সেকেন্ড অফ অল স্টাইলিশ, একটা স্টাইলিশ লুক দেয়, এটার তুলনায় এটা মাস্ট বি বেশি স্টাইলিশ লাগতেছে যদি বলি আমি আপনাকে। দুইটা দেখলে বুঝতে পারেন যে সিম্পল, এটাতে জাস্ট সিম্পল আর এটাতে জাস্ট একটু চোখা করা যায়, আপনার একটু গর্জিয়াস লাগতেছে দেখতে। আচ্ছা, এটার প্রাইস হবে অনলি 4800 আর 5000, এখন অফিসিয়াল প্রাইস। আর এসএমকের প্রাইসটার ক্ষেত্রেও একটা ইস্যু আছে, কারণ এসএমকের এখন ইন্স্যুরেন্স কভারেজ পাবে, আগে ইন্স্যুরেন্স কভারেজ ছিল না বা ওয়ারেন্টি পিরিয়ড ছিল না, এখন এসএমকের ক্ষেত্রে 1 ইয়ার সার্ভিস ওয়ারেন্টি পাবেন। যে কোনো প্রকার সমস্যা হলে আমরা ফ্রিতে সার্ভিস করে দেওয়ার চেষ্টা করবো। আর যদি কোনো কিছু পারচেস করতে হয় বা কিছু ড্যামেজ হয় সেক্ষেত্রে আপনার পারচেস করতে হবে জিনিসটা। বাট এসএমকের লক, ভাইজার, প্যাডিং তিনটা জিনিসই পাওয়া যায়, জাস্ট বডিটা থাকলেই হয়, শেলটা থাকলে সব কিছু পাওয়া যায় এই হেলমেটটাকে, এটা একটা অ্যাডভান্টেজ। হ্যাঁ ভাইয়া, আচ্ছা, ইন্স্যুরেন্সের সিস্টেমটা হলো আমরা অনলাইনে আপনাকে একটা ইন্স্যুরেন্স করে দেবো। ইন্স্যুরেন্সের ব্যাপারটা কি, ধরেন আপনি অ্যাক্সিডেন্ট করলেন এই হেলমেটটার কারণে, ধরেন হেলমেটটা ক্র্যাক করলো বা কিছু হলো, আপনি অ্যাক্সিডেন্টাল হিস্ট্রিতে আপনাকে আপ টু 40,000 টাকা পর্যন্ত, এসএমকের ক্ষেত্রে 40,000 টাকা পর্যন্ত ইন্স্যুরেন্স কভারেজ দেবে, কভারেজ তারা প্রসেস বলে দিবে যে আপনার মেইনলি মেডিকেল বিল টাইপের, আমি যদি জানি বা আমার জানার মতো মেডিকেল বিল তারা কভারেজ নেবে ম্যাক্সিমাম আপ টু 40,000 টাকার মতো। আর সার্ভিস ওয়ারেন্টিটা হলো যে কোনো প্রবলেম আমরা আপনাকে ফ্রি সার্ভিস করে দেবো। যেমন আমরা এসএমকে ক্ষেত্রে 3বার হেলমেট ফ্রি ওয়াশ করে দিতেছি, 3বার ফ্রি ওয়াশ দিতেছি, যে কোনো ইউজ করলে 6 মাসের মধ্যে 3বার ওয়াশ পাবেন। এটা আমাদের পার্সোনাল তরফ থেকে। আর এসএমকে স্টিলার মডেলটা, এসএমকে স্টিলার মডেল উইদাউট স্পয়লার 4800, স্পয়লার সহ 5000, নিলে কিছু করা যাবে, স্লাইটলি নেগোশিয়েবল। আচ্ছা, তারপরে যেটা দেখাবো এসএমকে টুইস্টার, এসএমকে ওল্ড মডেল, ওল্ড বাট গোল্ড, ওল্ড ইজ গোল্ড বলতে পারেন, ওল্ড ইজ গোল্ড। আচ্ছা, এটারও সিমিলার পিনলক ভাইজার দেওয়া আছে, এটার একটা কমপ্লিট প্যাকেজটা কি, এটার ভিতরে সানভাইজারটা দেওয়া। আর এসএমকে সানভাইজারটা খুবই ক্লিয়ার, এটা যদি বলে অনেকটা স্মোকি ব্ল্যাক ভাইজারে কাজ করে, সানভাইজারটা হাতে বেলা দেখা যায়। এটার ক্ষেত্রে এটাও সিমিলার ইসি সার্টিফাইড, ইন্ডিয়ান আইএস সার্টিফাইড প্লাস বাংলাদেশে বিএসটি সার্টিফাইড, সব রকম ডকুমেন্টস আমাদের কাছে আছে, কিন্তু যে মুখে বলতেছে এমন কিন্তু না। আর এসএমকে ক্ষেত্রে মেইনলি ডকুমেন্টেশন দিয়ে দেয় তারা, ডকুমেন্ট যেমন ইউরোপিয়ান, যদি দেখাই ভিতরে দেখতে পারবেন কাগজে, এখানে সার্টিফিকেট আছে, তারপরে যে অ্যাপ্রুভাল, এই যেমন ইউনাইটেড কিংডম ভেহিকল অ্যাপ্রুভাল অথরিটির পারমিশন দেওয়া আছে, প্লাস অনেক কিছু ডকুমেন্ট দেওয়া থাকে এসএমকে ক্ষেত্রে, প্লাস তাদের পেজে গেলেও দেখতে পারবেন এসএমকে পার্সোনাল অফিসিয়াল পেজে এইগুলো সার্টিফাইড, যেমন মুখের কথাই না জাস্ট। আচ্ছা, এসএমকের টুইস্টার অনেকগুলো কালার আছে, টুইস্টার মডেলের, এটা হলো ক্যাপ্টেন আমেরিকা, এটা হলো কার্টুন গ্রাফিক্স করা দ্য বোম। আর তারপরে যেটা আছে ড্রাগন, এসএমকে টুইস্টারের অনেক
পপুলার গ্রাফিক্স এসএমকে টুইস্টার ড্রাগন, গ্রাফিক্সটা অনেক রানিং বা অনেক পপুলার বলতে পারেন এসএমকে ড্রাগন। পার্সোনালি আমার পছন্দ হয় ড্রাগন জিনিসটা। আচ্ছা, ড্রাগনের অরেঞ্জ কালার, ব্ল্যাকের কালারটা আপাতত আছে, আরও কালার হয়, অনেকগুলো আছে আমাদের কাছে, সবগুলো দেখানো পসিবল না ডিসপ্লেতে। এটা একটা গ্রাফিক্স সিম্পলের মধ্যে, জাস্ট ব্ল্যাক ইয়েলো কালার এসএমকে টুইস্টার রেইথ। আর প্লেন ব্ল্যাক কালার, যে না কোনো গ্রাফিক্স চলবে না, প্লেন ব্ল্যাক দেখবে পাবে, এই জন্য প্লেন ব্ল্যাক কালার। আচ্ছা, টুইস্টার প্রাইস পড়বে, গ্রাফিক্সের প্রাইস পড়বে 5200 টাকা, আর প্লেন ব্ল্যাক কালার প্রাইস পড়বে 5000 টাকা। এটার ক্ষেত্রে সব রকম ফ্যাসিলিটিস পাবেন, ভিতরে ব্লুটুথ ইনস্টল করা, তারপরে কমিউনিকেটর ইনস্টল করা। আচ্ছা, টুইস্টার এটা আরেকটা স্পেশালিটি আছে, এটাতে কমিউনিকেটর ইনস্টল করাটা খুব ইজি। ভিতর থেকে ইনসাইড থেকে তার বার করা যায়, যেমন কমিউনিকেটর নিজে তার বার করতে হয়, বাট এটার ক্ষেত্রে চাইলে উপর থেকেও বের করার একটা সিস্টেম আছে। বা এসএমকে পার্সোনাল ব্লুটুথ আছে এক ধরনের, ওটাও সেট করতে পারেন, ইনস্টল করতে পারেন। এসএমকে নিজস্ব ব্লুটুথ যেটা যাবে, শুধু ব্লুটুথ লাগবে, বাট সাইডে সেট হয়ে থাকবে, কোনো ঝামেলা টামেলা এই চামড়া যারা ভিতর থেকে ঝামেলা যাবে না, বাইরে থেকে ওটা লাগানো যাবে। আচ্ছা, এটা প্রাইস পড়বে 5200 টাকা, আর প্লেন ব্ল্যাক কালার প্রাইস 5000 টাকা। এই ছিল এসএমকে টুইস্টার মডেলটা। আচ্ছা, তারপরে যে মডেলটা দেখাবো সেটা হলো এসএমকে এগুলো তো আছে, এসএমকের সবচেয়ে হেভি মডেল এসএমকে। হ্যাঁ, এগুলো মনে হয় সব আছে। আচ্ছা, এসএমকে দেখে শেষ করে দিই, আমি শিওর না অ্যাকচুয়ালি। এসএমকের যে মডেলটা এসএমকে স্টিলার, সরি এসএমকে গালউইং মডেল, এটার ক্ষেত্রেও সিমিলার ইন্স্যুরেন্স কভারেজ পাবেন। এটা একটু মডিউলার, এটার স্পেশালিটি বা এটা ব্যাপারটা হলো, বাট এটা ওয়েটটা একটু বেশি, পার্সোনাল অপিনিয়ন ওয়েটটা একটু বেশি। এটার ওয়েটটা হলো 1750 গ্রাম, আসলে বেশি, 1750 প্লাস মাইনাস তো আরও আছে, এটা তো দেয় না স্পেশালি। বাট এই হেলমেটের সেফটির কথা বললে 100 সেফটি পাবেন আপনি লং রোডের ক্ষেত্রে। এই কারণেই হেভি, এই পারপোজে হেভি করা মেইনলি। আর লুকসটা যদি দেখেন, এটা অনেক বেশি একটু হবে, সেফটির জন্য একটু ওয়েটটা একটু বেশি হবে। প্লাস প্যাডিং ট্যাডিং ফুললি ওয়াশেবল, একদম লেটেস্ট মডেল এসএমকে গালউইং মডেলের টেকার গ্রাফিক্স বা টেকার। এটার সিমিলার মডেলের মধ্যে আরেকটা আছে, এটা হলো এসএমকে কাইরেন। এটাও সিমিলার মডুলারের মতনই, বাট এটা একটু ওল্ড মডেল এসএমকে গ্লাইড মডেলের কাইরেন গ্রাফিক্স। মেটালিক লক, ভিতরে সানবাইজার আছে, পিনলক সাপোর্টেড, এটাতে পিনলক 30 সাপোর্টেড। আর এটার একটা গ্রাফিক্স আছে ইয়েলো কালার। আচ্ছা, এই মডেলগুলো প্রাইস পড়বে আপাতত আমাদের প্রাইস পড়বে 6500 টাকা, 6500 টাকার সাথে ইন্স্যুরেন্স কভারেজে পাবেন 6500 টাকা পুরো অফিসিয়াল প্রাইস এটা। আচ্ছা, নেক্সট যে মডেল দেখা শেষ করতেছে এসএমকে ক্ষেত্রে, সেটা এসএমকে সবচেয়ে ডিমান্ডিং মডেল এসএমকে টাইফুনের স্পেশালিটি হলো, টাইফুনের ক্ষেত্রে ভাইজরটা, যে সানভাইজারটা অনেকের কমপ্লেন থাকে যে সানভাইজার চোখ বরাবর আসে না, পড়লে অনেকে চোখ নিচে থাকে, ভাইজর সানভাইজার অনেকে কাজে লাগে না, অনেকে চশমা পরে তাদের ভাবে সানভাইজার নামাইতে পারে। বাট এইটাতে এই জিনিসটা একটু ইমপ্রুভ করেছে, এটা সানভাইজারটা অনেক বড়, অনেক লং, যদি দেখে থেকে অনেক বড়, দেখছেন পুরো নোজ কভারেজ করতেছে, আর সামনে নোজ গার্ড দেওয়া আছে, যার ফলে মনে করেন ফিলও করতে হবে। আমি যদি হালকা পুরো দেখে আপনাকে দেখবেন ফেসটা ফিল করা যাবে না। আচ্ছা, হেলমেট পরা ক্ষেত্রে একদম পিছন থেকে নিয়ে সামনে স্লাইড করবেন, দেখছেন ফেসটা দেখা যাচ্ছে না কিন্তু, রাইট, ওরা চাইলে ফুল দিয়ে যাবেন সিস্টেমটা। এটা পড়লে একবার সানগ্লাসটা একবার নোজ কভার করে, ধুলা বালি ঢোকার কোনো চান্স নেই, সবচেয়ে বড় কথা হলো এটা। তো সিমিলার পিনল 30 দেওয়া আছে। এটা হলো এসএমকে টাইফুন RD1 গ্রাফিক্স করা, অনেকগুলো গ্রাফিক্স আছে। এটার কালারগুলো যে দেখে, যে ব্লু কালারটা আছে, এটা সবচেয়ে ডিমান্ডিং মডেলটা হলো ফুল ব্ল্যাক কালার, গ্লসি ব্ল্যাক উইথ ব্ল্যাক ভাইজার, স্মোকি ব্ল্যাক ভাইজার, এটা একটা মডেল আছে। আর এছাড়া আরেকটা আছে ব্ল্যাক গ্রে কালারের আমাদের কাছে। আরও গ্রাফিক্স আছে হয়তো, বা ডিসপ্লেতে নাই আমাদের এখানে, যদি কারো কোনো পছন্দ থাকে তাও দেখাতে পারেন আমাদের। এটা প্রাইসটা পড়বে, গ্রাফিক্সের প্রাইস পড়বে, এটা একটু অদ্ভুত, এটা গ্রাফিক্সের প্রাইস পড়বে 5500 টাকা, বাট যে প্লেন কালারটা প্রাইস 5700 টাকা, 200 টাকা বেশি। অন্যান্যগুলো প্লেন কালার একটু দাম কম হয়, ইউভির মতনই, এটার প্রাইসটা একটু বেশি। বেশি কারণে স্মোকি ব্ল্যাক ভাইজার দেওয়া আছে, পিনলক 30 দেওয়া আছে, সব রকম ফ্যাসিলিটিস পাবেন, ইন্স্যুরেন্স কভারেজ থাকবে এর সাথে, আর 1 ইয়ার সার্ভিস ওয়ারেন্টি থাকবে এসএমকের ক্ষেত্রে। এসএমকে অন্য কোনো মডেল যদি পছন্দ থাকে তাও আমি দেখাতে পারেন। আর এসএমকে যে মডেল শেষ করবো সেটা হলো এসএমকে টাইটান। এসএমকে সবচেয়ে এক্সপেন্সিভ মডেল, এটা আপাতত আমাদের কাছে 1 পিসি আছে, এটা অনেকগুলো কালার ছিল, তুমি দেখাই এসএমকে টাইটানটা খুবই স্ট্রং হেলমেট, এসএমকের যে সবচেয়ে বেস্ট হেলমেট, যেটা দিয়ে বলি বেস্ট হেলমেটগুলো ভুল হবে না, ফাইবার গ্লাস ম্যাটেরিয়াল দিয়ে এটা মানে এই করা। যেমন এই হেলমেট বা যেটাই দেখায় এই প্রাইস সেগমেন্টের মধ্যে বেলো 10,000-এর মধ্যে যত হেলমেট আছে ম্যাক্সিমামই পলিকার্বনের শেল, যে বডিটা বা মেইন স্ট্রাকচারটা, বাট এটার ক্ষেত্রে একটু আপডেট পাবেন। এটা হলো ফাইবার গ্লাস ম্যাটেরিয়াল, যারা ফাইবার গ্লাস সম্বন্ধে জানেন না বা জানেন ওনারা রিসার্চ করতে পারেন, আমারও প্রপারলি ওরকমভাবে নলেজ নেই, বাট ফাইবার গ্লাস সম্বন্ধে যারা যদি জানতে চান অনলাইনে দেখতে পারেন। ফাইবার গ্লাসটা পলিকার্বনের তুলনায় অনেক স্ট্রং, ফার বেটার পলিকার্বনের শেলের তুলনায়। এটা কালার আসবে সামনে, এটা একটু এক্সপেন্সিভ, এটা প্রাইস পড়বে আপাতত 9000 টাকা, 9000 টাকা। এটার সাথে ইন্স্যুরেন্স কভার আছে, সেটা কার্বন ফাইবারও হয়, কার্বন ফাইবার আপাতত আমাদের কাছে নাই।
এটা তো আমার সবচেয়ে বেশি এটা এসএমকে সবচেয়ে একদম লেটেস্ট মডেল, সবচেয়ে আপডেট বা সবচেয়ে স্ট্রংগেস্ট মডেল প্রাইসের মধ্যে, হাই প্রাইসের মধ্যে বলতে পারেন। এই বেলো 10,000 এর মধ্যে সবচেয়ে স্ট্রংগেস্ট হেলমেট আমার জানা মতে। আরও হয়তো বা থাকতে পারে, বাট বেশিরভাগ বেলো 10,000 পলিকার্বনেট শেল হয়, যেমন এই যে আমার হাতে এসএমকেট আছে 5.5, 6 যাই বলুন এখন, এগুলো সবগুলো পলিকার্বনেট শেল, বাট এটার বডিটাই স্ট্রাকচারটাই চেঞ্জ করা হয়েছে ফাইবার গ্লাস, পিএফটি টেকনোলজি, প্রিমিয়াম ফাইবার গ্লাস টেকনোলজি ইউজ করা হয়েছে। এটা অনেকগুলো কালার ছিল, আসবে সামনে আমাদের কাছে। আপাতত এর একটা আছে ব্লু কালার, এজিস মডেল মেবি আমার জানা নেই। সর্বনিম্ন আপনাদের কাছে হেলমেট কতর মধ্যে? আচ্ছা, আমাদের কাছে সর্বনিম্ন যদি হেলমেট দেখায় হাফ ফেসের মধ্যে, অনেকের বাজেট একটু কম থাকে, হাফ ফেসের মধ্যে কি দেখবেন? হাফ ফেসের মধ্যে এটা দেখতে পারেন এসকেটি কোম্পানির হেলমেটের মধ্যে একদম লোয়ার প্রাইস সেগমেন্টে 1200 টাকা অনলি। আচ্ছা, 1200 টাকা। 1200 টাকা। এটা ফাইবার, যদি দেখায় বেন্ড করে দেখায়, ম্যাক্সিমাম বেন্ড করলে ফাটবে না। অনেক সময় হেলমেট হাতে পরে টরে যায়, ফেটে যায়, বাট এটা কিন্তু 1200 টাকার হেলমেট, এটা গ্লাসটা খুবই ক্লিয়ার। 1200 টাকা প্রাইস সেগমেন্ট আমার মধ্যে ভালো, হেলমেটটা খুবই ভালো হেলমেটের মধ্যে যদি দেখায়। আর এছাড়া কম দামের মধ্যে ক্যাপ ট্যাপ যদি দিতেন তাও আছে আমাদের কাছে। ক্যাপগুলো যেমন 500-600 টাকার মধ্যে ক্যাপ ট্যাপ যদি পছন্দ হয় তাও দেখতে পারেন, আমাদের কাছে আছে অ্যাভেলেবেল। যে কোনো রেঞ্জেই হেলমেটই আপাতত আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। ওগুলোর ক্ষেত্রে যদি বিএসটি অনুমোদন নাই, সেফটির যদি বলি সেফটি ওরকম পাবেন না। আর হাফ ফেসের ক্ষেত্রে যদি দেখা একটু ভালো মডেলের মধ্যে ইউই দেখতে পারেন। ইউই হাফ ফেসের অ্যাডভান্টেজ বা ডিসঅ্যাডভান্টেজ একটাই, গ্লাস। এই গ্লাসটা স্মোকি ব্ল্যাক ডে নাইট ভাইজার ইউজ করা হয়েছে। এটা কিন্তু অন্যরকম হালকা কফি কালার, যদি দেখাই দেখেন একবারে ট্রান্সপারেন্ট কিন্তু না, হোয়াইট কিন্তু না, হালকা স্মোকি ব্ল্যাক, বাট দেখা যাবে কফি কালার। অলওয়েজ অন স্মোকি ফিল হবে, যার ফলে মনে করেন রাতের বেলা রিফ্লেকশন প্রিভেন্ট করবে, দূরে থেকে আলো টালো আসলে রিফ্লেকশন করবে না। প্লাস দিনের বেলায় সূর্যের আলো তো অনেকে হয় কি ডার্ক সার্কেল হয়ে যায় বা ডার্ক শেড এসে পড়েছে ফেসে, সেটা প্রিভেন্ট করবে, ইউভি প্রোটেকশন করে মেইনলি। এটার কয়েকটা কালার আছে। এটা হলো ইউভির একটা মডেল, আমার যেটা মতো 1993 শুরু হয়েছে এটা না? আচ্ছা, এটার মডেলটা হলো যে 607 মডেল মেবি, আমি যদি জানা মতো 607 মডেল, প্রপারটা জানা নাই। আচ্ছা, এটা আরেকটা মডেল, এটা মেবি 682 মডেলটা। এটার প্রাইস পড়বে, এটা দুইটা কালার আছে, ফুল ব্ল্যাক কালার আর ফুল রেড কালার, একদম লোয়ার প্রাইস সেগমেন্ট হালকার মধ্যে। বাট ইউভি প্রাইসটা একটু বেশি, লোয়ার প্রাইস বললেও হাফ ফেসের মধ্যে একটু বেশি, বাট কোয়ালিটি ভালো। এটা ফুললি ওয়াশেবল, প্রোডাক্ট খুলে ওয়াশ করতে পারবেন, সব রকম ফ্যাসিলিটিস পাবেন হালকার মধ্যে যারা চান। এটার প্রাইস পড়বে প্লেন কালারটার 1600 টাকা অনলি, 1600 টাকা। আর গ্রাফিক্সের প্রাইস হচ্ছে 1700 টাকা। ওকে, এটা হাফ ফেসের মধ্যে একটু বেশি প্রাইস, বাট আপনি যদি অনলাইন প্রাইস চেক করেন আমাদের প্রাইস অনেক কমই আছে। অনলাইনে দেখতে পারেন, ফেসবুক পেজে দেখতে পারেন, ইউভি পেজে, অফিসিয়াল পেজে, তাদের আমার প্রাইস কম আছে। আচ্ছা, একটু ভালো মানের যদি দেখায় এসকেটি দেখতে পারেন, এসকেটি ব্র্যান্ডের যেটা দেখালাম একদম 1200 টাকা, ওদেরই সবচেয়ে বেস্ট মডেল হাফ ফেসের মধ্যে। এটা ক্যাপ্টেন ডট সার্টিফাইড কিন্তু হাফ ফেসের মধ্যে, ডট স্ট্যান্ডার্ড পাওয়া, প্লাস বাংলাদেশে বিএসটি অ্যাপ্রুভাল আছে। আচ্ছা, এটা ভিতরে সানভাইজার দেওয়া আছে, এটা ভেন্টিলেশনটা খুবই ভালো, এখানে ভেন্টিলেশন দেওয়া আছে, পিছনে হট এয়ার এক্সেস গরম বাতাস বের হয়ে যাওয়ার জন্য। আর ভিতরে যদি দেখে ফুললি ওয়াশেবল, প্রোডাক্ট খুলে ওয়াশ করতে পারেন বাটন সিস্টেমে, হাফ ফেসের মধ্যেই ওয়াশেবল। যদি দেখে দেখছেন হোল করা আছে, বাতাস সার্কুলেশনের জন্য খুবই ভালো। এটার প্রাইস তো অনলি 2000 টাকা। আচ্ছা, এসএমপি ক্যাপ্টেন 2000। এটার তিনটা কালার আছে, রেড কালার দেখালাম, ব্ল্যাক গ্রে কালার আর নিয়ন কালার, তিনটা কালার আছে। এটার এসকেটি ক্যাপ্টেন এসএমপি এসে বলছে। আর সবচেয়ে বেশি পপুলার মডেল স্টার্সের, যেটা বলছিলাম স্টার্স হেলমেট দেখানো হয়েছে বা দেখছেন আপনারা, ঠান্ডার অনেক মডেল দেখাচ্ছি। স্টার্সের হাফ ফেসের আইকন মডেলটা অনেক স্ট্রং হেলমেট, ইন্ডিয়ান এই কোনো হেলমেটের মধ্যে মানে সানভাইজার দেওয়া আছে, ইন্ডিয়ান হেলমেটের মধ্যে সানভাইজার দেওয়া আছে, প্লাস ভেন্টিলেশনও আছে। স্টার্স সচরাচর হাফ ফেসে ভেন্টিলেশন দেয় না, বাট ভেন্টিলেশন দেওয়া আছে। ভেন্টিলেশন এখানে আছে, ফুললি ওয়াশেবল। এটা ফুললি ওয়াশ করতে পারেন পুরোটা খুলে, প্লাস লক করে রাখতে পারবেন। বাংলাদেশে একটা সমস্যা, হেলমেট চুরি হয়ে যাওয়ার একটা ইস্যু আছে, বাট এটা কেবল লকার আছে আমাদের কাছে, কেবল লকার দিয়ে লক করে রাখতে পারেন। আচ্ছা, লকার যদি দেখাই, এটা হলো কেবল লকার। বাইকের সাথে বিভিন্ন জায়গা আছে বাইকের মধ্যে লক করে রাখতে পারেন হেলমেট রেখে গেলে সচরাচর অনেকে কমপ্লেন করে চুরি হয়ে যায়, হারায় যায়। ওই প্রবলেমটা রিমুভ করবে এই হেলমেট লকার বা কেবল লকার যে জিনিসটা আছে। এটা দিয়ে অনেক হেলমেট লক করতে পারবেন। এই যেমন এটা একটা আছে আমাদের কাছে, এটা প্রাইস অনলি 2000 টাকা। এটা প্রাইস 2000 টাকা। এটা আপাতত ম্যাট ব্ল্যাক কালার গ্রাফিক্স আছে, বাট ব্ল্যাক রেড ব্লু তিনটা কালার হয় এটার। আচ্ছা, তারপর একটু লোয়ার প্রাইস সেগমেন্টে যদি দেখে গ্লাইডার, সেটা দেখতে পারেন, যেমন এটা লক করার সিস্টেমটা দেখছেন, এই পাশে দেওয়া আছে, লক করতে পারেন, কেবল লকার দিয়ে বাইকের সাথে লক করে রাখতে পারেন। এটার দুটা কালার আছে, সলিড ব্ল্যাক আর ব্ল্যাক গ্রে কালার। এটা প্রাইস পড়বে অনলি 1600 টাকা। 1600 টাকা পড়বে এটা প্রাইস। আর এছাড়া যদি দেখাই যে অনেকে একটু ডিফারেন্ট টাইপ হেলমেট চাই, যে শেড সহ, অনেকে একটু ওল্ড টাইপ হেলমেট চান, যে না শেড সহ লাগবে, রোদ পড়লো না বা বৃষ্টি পানি পড়লো না, এটা হেলমেটটা দেখছেন, আমাদের একদম নতুন আসছে, রেড সান ব্র্যান্ডের, ইন্ডিয়ান ব্র্যান্ড। এটাও লক করার সিস্টেম আছে, পাশে লক করতে পারবেন চাইলে। এটা প্রাইস অনলি 1600 টাকা। তিনটা কালার আছে, ব্লু কালার আছে, যদি দেখে ব্লু কালার গ্রাফিক্স একটা আছে, ব্লু, রেড কালার গ্রাফিক্স আছে আমাদের কাছে, একটা রেড। এগুলো একটু
ডিফারেন্ট টাইপের যে হেলমেট চান যারা তাদের এটা দেখতে পারেন, হেলমেটটা ভালো। বা ওল্ড টাইপের যারা আছে চিন্তা করেন। এগুলোর দাম কেমন? এটার প্রাইস অনলি 1600 টাকা ভাইয়া, ম্যাক্সিমাম 1500-1600 মধ্যেই আপাতত। আর সবচেয়ে কম প্রাইসে যেটা আছে আমাদের কাছে হাফ ফেসের মধ্যে অনলি 1000 টাকা। 1000 টাকা এই চেয়ে মনে হয় কম প্রাইসে কোনো হেলমেট আছে, জাস্ট হেলমেট পরার মতো পিলিয়নের জন্য বা প্রাইমারি সিটে মাঝে মাঝে রাইডিংয়ের জন্য নিতে পারেন চাইলে নিচে। এটা ব্ল্যাক কালার হয়, এটা ব্ল্যাক কালার আছে, ম্যাট ব্ল্যাক কালার। এই যে ম্যাট ব্ল্যাক কালারটা যদি দেখাই, এটা ম্যাট ব্ল্যাক কালার খুবই ডিমান্ডিং, ম্যাট ব্ল্যাক কালার। আর এটা গ্রাফিক্স রেড কালার। হ্যামগুলো কিন্তু কম প্রাইস সেগমেন্টে সুন্দর আছে, মোটামুটি সুন্দরই বলতে পারেন। লক গ্লাস সব কিছু অ্যাভেলেবেল পাওয়া যাবে, এগুলো নষ্ট হয়ে গেলে। হাফ ফেসের ক্ষেত্রে একটা ইস্যু হয় যে লক নষ্ট হয়ে যায় বা গ্লাস নষ্ট হয়ে যায়, এগুলো আমাদের অ্যাভেলেবেল পাবেন। অনেকেরই এটা কমপ্লেন আছে, আমার হেলমেটটা নষ্ট হয়ে গেছে, গ্লাস নষ্ট হয়ে গেছে। আমাদের শপে হেলমেটের পাশাপাশি হেলমেটের ভাইজর যদি দেখে, এটাকে বলো ভাইজর, হেলমেটের ভাইজর অ্যাভেলেবেল অনেক ব্র্যান্ডের। এই পাশে এটা হলো লক সেট। কিছু ধরেন হেলমেট হাতে পড়লে এই লক সেটটা ভেঙে যায়, এই লক সেট অ্যাভেলেবেল। অনেক রকম লক সেট হয়, লক সেটের ছবি বা ভাইজার ছবি আমরা বলতে পারবো অ্যাভেলেবেল আছে কিনা। এগুলো পারচেস করতে পারেন চাইলে, ধরেন আপনার ওল্ড হেলমেটটাকে রিপেয়ার করতে পারলেন, ব্যাপারটা ওটা চেঞ্জ করার মাধ্যমে। আর এছাড়াও আমাদের শপে মোটামুটি হেলমেটের পাশাপাশি অ্যাক্সেসরিজ, বাইকের যত প্রকার ডেকোরেশন অ্যাক্সেসরিজ আছে, লাইট, তারপরে লক, হাইড্রোলিক লক, বিভিন্ন ডেকোরেশন আইটেম সব কিছু পাবেন আমাদের শপের মধ্যে। যদি আসেন, যদি দেখেন হেলমেট বিভিন্ন প্রকার হেলমেট আছে। সময় স্বল্পতার কারণে সব হেলমেট দেখানো হয়তো পসিবল হয় না, অনেক মডেল আছে, শপে আসলে দেখতে পারেন। স্পেসিফিক বা আপনার বাজেটটা বলে দেখানো যাবে। বাচ্চাদের হেলমেটও আছে, লেডিস হেলমেটও আছে, সব ধরনের হেলমেটই আছে। বিএসটি অনুমোদিত, বিএসটি নতুন ছাড়া লোয়ার প্রাইস সেগমেন্টে সব রেঞ্জে সব বাজেট হেলমেট আছে। মানে একেবারে ক্যাপ 300 টাকা থেকে 300 টাকা ক্যাপ থেকে শুরু করে 9000 টাকা পর্যন্ত। আচ্ছা, একবারে নরমাল ক্যাপের মধ্যে যদি দেখে একটা এই হেলমেটটা দেখতে পারেন, অনলি 500 টাকা। একবারে নরমাল। অনেকে আছে যে ক্যাফেরেসার বাইকটাকে সাথে দেখছেন অথবা মুভি টুভিতে যে এই টাইপের হেলমেট, এই সিমিলার হেলমেটটা এটা অনলি 500 টাকা। বাংলা হেলমেট যদিও, কিন্তু সুন্দর, খারাপ আর পিলিয়নের জন্য অনেকে আছে যে জাস্ট ক্যারি করবে। আবার অনেকে আছে কি জাস্ট অনেকে পাহাড় রাইড করে, নিজেরা রাইড চড়ে হেলমেটে, তারা চায় যে না পার্সোনাল হেলমেট ইউজ করবো, এটা জাস্ট ব্যাগে ক্যারি করলাম, নিজে পড়লাম অন্য কারণ হেলমেটে, সেক্ষেত্রে ওরা দেখতে পারেন একদম হালকা আছে, ব্যাগে ক্যারি করতে পারবেন, অনলি 500 টাকা। আর আমাদের একদম 300 টাকা থেকে শুরু করে আপাতত আমাদের শপে 10,000 টাকা পর্যন্ত হেলমেট আছে, 10,000 টাকা পর্যন্ত। সামনে আরও ভালো হেলমেট আসবে সামনে, সেই জন্য আমাদের হোয়াটসঅ্যাপ, ইমো বা ফেসবুক পেজ যে কোনোভাবে কমিউনিকেশন করলে আমরা হয়তো আপনাকে জানাতে পারলাম কোনটা আছে বা কোনটা আসবে। তো বন্ধুরা অবশ্যই কাজী অটো এই শোরুমটি আপনারা ভিজিট করবেন। আর আমাদের শপে অলওয়েজ কাস্টমার থাকবে, তো একটু রিপ্লাই দিতে হয়তো একটু দেরি হতে পারে, বাট আমরা রিপ্লাই মাস্ট বি করবো। আর যে কোনো ইনস্ট্রাকশনের জন্য ধন্যবাদ মেহেদি ভাইকে। তো বন্ধুরা এখানে কিন্তু প্রচুর পরিমাণে হেলমেটের কালেকশন রয়েছে, সার্টিফাইড, নন সার্টিফাইড। আপনারা কিন্তু চলে আসতে পারেন শপে, দেখে শুনে কিন্তু আপনারা এখান থেকে আপনার পছন্দের হেলমেট নিতে পারবেন। এছাড়াও অনলাইনে যারা অর্ডার করতে চান তারা কিন্তু দেখতে পারেন তাদের পেজ, এবং আমাদের ইউটিউব থেকেও কমেন্টস করতে পারেন। দেখেন এখানেও কিন্তু অনেক ধরনের হেলমেটের কালেকশন রয়েছে। এছাড়াও মোটরসাইকেলের অ্যাসেসরিজগুলো এখানে পেয়ে যাবেন, বিভিন্ন ধরনের অয়েলও এখানে পেয়ে যাবেন। তো চলে আসবেন কাজী অটো এই শোরুমে, এটা হচ্ছে মিরপুর 10 নম্বরে সবচেয়ে বড় একটি হেলমেটের শোরুম। তো বন্ধুরা দেখা হবে আগামী কোনো ভিডিওতে। সে বলতে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ। থ্যাংক ইউ মেহেদি ভাই।